আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছে সবাই? আশা করছি ভালো। আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো পটেটো নাগেটস। তো হ্যাঁ, দুইটি আলু দিয়েই কিন্তু এই আলুর এই নাগেটসটি হয়ে যাবে। তো খুবই সহজ রেসিপিতে আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। তো আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে। তো চলুন আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। তো দেখুন, প্রথমেই আমি এখানে দুইটি আলু এরকম কেটে তারপর এগুলোকে বয়েল করে নিয়েছি। তো এখন আমি এগুলোকে একটি কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন, এভাবে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে আমি এগুলোকে এরকম ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি এগুলোর মধ্যে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে নিব। তো দেখুন, প্রথমেই আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণটা দিয়ে এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন, তবে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিবেন। তো দেখুন, আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি, এতে করে নাগেটসগুলো কিন্তু খেতে কিছুটা মুচমুচে হবে। তো এরপর আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে নিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। এরপর আমি এখানে 1 চা চামচ দিয়েছি বাটার। আর এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, বাটারগুলি সহ আমি এখানে সবগুলো উপকরণ ভালো করে এরকম মেখে নিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। তো এখন আমি এই নাগেটসগুলো তৈরি করব। তো দেখুন, আমি ডোটাকে 2 ভাগ করে এরকম রোল করে নিয়ে তো এখন আমি ভাগ করে তো একটু চিকন করে শেপ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, এভাবে রোলের মতো করে লম্বা করে এটাকে শেপ করে নিয়েছি। এখন যেটা করতে হবে, একটি কাঁটা চামচ দিয়ে এরকম চেপে চেপে এগুলোকে কিছুটা ডিজাইন করে নিচ্ছি। তো দেখুন, এতে করে এটা চ্যাপটাও হচ্ছে আর কিছুটা ডিজাইনও হচ্ছে। তো দেখুন, এরপর আমি একটি ছুরি দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করছি। তো এইভাবে কেটে কেটে নিয়েই নাগেটসগুলো তৈরি করছি। এভাবে একটি একটি করে আমি সবগুলো নাগেটস তৈরি করে নিয়েছি। তো দেখুন, এখন চলে যাব পরবর্তী স্টেপে। তো দেখুন, আমি নাগেটসগুলোকে একপাশে সরিয়ে এখন আমি ছোট সাইজের একটি মিক্সিং বোল নিয়েছি। তারপর আমি এখানে একটি ডিম দিয়ে নিয়েছি। তারপর দিচ্ছি 1 চিমটি লবণ। এখন এই ডিমটাকে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এভাবে বিট করে নিতে হবে। তো দেখুন, এভাবে ডিমটাকে ভালো করে বিট করে নিয়ে এখন ডিমটাকে আমি একপাশে সরিয়ে রাখছি। তো ডিমটাকে আমি একপাশে সরিয়ে রেখেছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। তো দেখুন, আমি এখানে একটি বাটিতে ব্রেড ক্রাম নিয়েছি। আপনারা চাইলে এখানে বিস্কিটের গুঁড়াও ইউজ করতে পারেন। তো এরপর আমি নাগেটসগুলোকে প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। তো দেখুন, প্রথমে এভাবে নাগেটসগুলো ডিমের মধ্যে এরকম ডিপ করে নিয়ে এরপর আমি এটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে নিচ্ছি। তো দেখুন, এই নাগেটসটা আমি কিভাবে তৈরি করছি। তো এভাবে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এভাবে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিতে হবে ভালো করে, যাতে চতুর্পাশে ব্রেড ক্রামগুলো লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন একটি হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো নাগেটস এরকম প্রথমে ডিমের মধ্যে ডিপ করে নিব, এরপর ব্রেড ক্রামের মধ্যে এটাকে কোটিং করে নিব। তো দেখুন, তো এভাবেই আমি সবগুলো নাগেটস এরকম একটি একটি করে তৈরি করে নিব। তো খুবই সহজ, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুবই সহজেই কিন্তু এটি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন, আমি সবগুলো নাগেটস একটি একটি করে এরকম কোটিং করে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। তো এখন চুলোতে একটি প্যান বসিয়ে তারপর আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। তো পর্যাপ্ত পরিমাণে আমি এখানে তেল দিয়ে নিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর আমি নাগেটসগুলো দিয়ে নিয়েছি। তো এইভাবে নাগেটসগুলো সবগুলো দিয়ে তারপর এই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। এতে করে নাগেটসের উপরে যে কোটিংটা সেটাও খুব ভালোভাবে হবে আর ভেতরটাও খুব ভালো করে কুক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, নাগেটসগুলো কিছুটা এরকম ভেজে নেওয়ার পর আমি একটি একটি করে এগুলোকে উল্টিয়ে নিয়েছি। তো এরকম উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, যখন এগুলি গোল্ডেন ব্রাউন কালার হবে তখন এগুলোকে নামিয়ে ফেলতে হবে। তো আমার এই নাগেটসগুলো হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে ফেলছি। তো এগুলোকে নামিয়ে এখন এই একই তেলের মধ্যে সেকেন্ড ব্যাচের যে নাগেটসগুলো সেগুলো আমি ভেজে নিয়েছি। তো দেখুন, আমার নাগেটসগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখলেন তো কত সহজেই এই নাগেটসগুলি হয়ে গেছে। আর শুধুমাত্র 2টি আলু দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। টি টাইম স্ন্যাক্স হিসেবে কিন্তু এই নাগেটসগুলি বেস্ট। তো আপনারাও কিন্তু এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাগেটসগুলি খুবই পছন্দ করবে। বিকেলের নাস্তায় কিন্তু আপনারা চায়ের সাথে এটি রাখতে পারেন। এটি সসের সাথে খেতে কিন্তু একদম দারুণ লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন
হয়েছে। আপনাদের লাইক অ্যান্ড কমেন্টসে কিন্তু আমি অনেক উৎসাহ পাই নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। আর আমার রেসিপিটি আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন এবং আমার এমন সহজ সহজ এবং মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমার নিত্য নতুন সব ভিডিও সবার আগেই দেখতে পারবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।